ডাই কাস্টিং, সাইজ আছে 24, ইন্ডাকশন রিং করা, কালার আছে 2, ডিজনি ব্র্যান্ড, 100% মার্বেল কোটে। আপনি স্টিলের খুন্তি দিয়ে ঘষবেন ওঠানোর কোনো চান্স নাই। স্টিলের খুন্তি দিয়ে ঘষবেন ওঠার কোনো চান্স নিতে পারেন। মার্বেলের ডাই কাস্টিং যেটাকে বলা হয় কিয়াম, ডাই কাস্টের কোটেকটা দেখায় দেবেন একদম ওয়েলি কোটেক। আপনি 2 ফুটা তেল ব্রাশ করবেন, খাবার টোটালি রান্না শেষ। 2 ফুটা তেল ব্রাশ করবেন। এই যে পাশে আছে আপনার প্রেস্টিজের সসপ্যান গুলা, ঠিক আছে, মার্বেলের। আপনার স্টিলের খুন্তি, স্টিলের ছোবা সব ব্যবহার করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিজনেস টক বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আমরা আজকেও চলে আসছি আপনাদের ঘর সাজানোর জন্য ইভানাস কিচেন, যেখানে বাংলাদেশের বিখ্যাত নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেটের 8 নম্বর গেট দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন ইভানাস কিচেন। তো বন্ধুরা চলেন আমরা আজকে কথা বলি ইভানাস কিচেনে আরব ভাইয়ের সাথে। হ্যালো আরব ভাই, কেমন আছেন? ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। তো আরব ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের দেখান আপনাদের এক্সক্লুসিভ কি কি প্রোডাক্ট আছে। কিছু সেট আছে এবং লুজ যারা হোলসেল নিতে চায় বা খুচরা নিতে চায় তাদের জন্য কিছু আছে। মনে করেন এই যে পাশে আছে আপনার প্রেস্টিজের সসপ্যান গুলা, ঠিক আছে, মার্বেলের। আপনার স্টিলের খুন্তি, স্টিলের ছোবা সব ব্যবহার করতে পারবেন, তেল কম লাগবে, ঠিক আছে। সাথে ইন্ডাকশন বাটন দেওয়া আছে। সব পাশে আপনি ইলেকট্রিক চুলা চালানো হয় এখন গ্যাসের সুবিধার জন্য, ইলেকট্রিক চুলায় চালানো যায়, ঠিক আছে। একটা আছে প্রেস্টিজের, পাশাপাশি আপনার কিয়ামের কিছু এটা তো বিভিন্ন সাইজের হবে। সাইজ আছে আপনার 24 থেকে শুরু করে একদম 30 পর্যন্ত সাইজ আছে। 24, 26, 28, 30 পর্যন্ত সাইজ। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কি রকম হবে আমাদের ভিউয়ারদের যদি একটু ধারণা। হোলসেল প্রাইস নেন তাহলে পড়বে আপনার 1300 টাকা 24 সেন্টিমিটার। আবার সাইজ বড় আছে, বড়গুলা প্রায় 4000। এটা 1300 টাকা 24 সেন্টিমিটার। মিটারও লেখা আছে 24 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার। আচ্ছা ঠিক আছে। তারপরে এদিকে আছে আপনার কিয়ামের গুলা। কিয়ামের সাইজ আছে মনে করেন কিয়ামের 24, 28, 26 এরকম সাইজ আছে। যেরকম কিয়ামের এই যে এই কোয়ালিটির আপনি দেখাইতে পারেন। মার্বেলের ডাই কাস্টিং যেটাকে বলা হয় কিয়াম ডাই কাস্টিং এর, এটা মনে করেন আপনার কোটেকের গ্যারান্টি আছে 1 বছরের ডাই কাস্টিং। আচ্ছা 1 বছরের গ্যারান্টি সহকারে আপনারা পেয়ে যাবেন মার্বেলের কোটেক। মার্বেল কোটেক সবাই সবার থেকে হেভি কোটেক যেটা মার্বেলের। হ্যাঁ, এটা ঢাকনাটা কেমন হবে? এটা ঢাকনার একদম প্লেন এবং হ্যান্ডেলগুলো টোটালি সিলিকন। এই যে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন পাশাপাশি টোটালি সিলিকন, অনেক হ্যান্ডি এবং খুব কোয়ালিটিফুল, একদম হাই কোয়ালিটি। হ্যাঁ, এই যে এটার আবার সেটও আছে। এটা যদি চান আপনি একটা টোটালি প্যাকেজ হয়, প্যাকেজটাও দেখতে পারবেন। এর ভিতরে টোটালি প্যাকেজ এবং এটার 3টা কড়াইরও সাইজ আছে। এর কড়াইও আছে, আর কড়াইগুলোও দেখতে পারবেন। এটা কড়াই আছে, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, কোয়ালিটিও ফুল, অনেক হাই কোয়ালিটি ফুল মাল। পাশাপাশি আপনি এই যে এখান থেকে দেখাইতে পার। তারপর আপনি সেট দেখাইতে চাই, এই যে এগুলো আছে 6 পিসের সেট, 3টা পাত্র 3টা ঢাকনা 6 পিসের সেট, জিও 6 পিস। হ্যাঁ হ্যাঁ বলেন। এদিকে আছে আপনার 6 পিসের সেটও আছে, এটা 10 পিসও আছে, 6 পিসও আছে। চাইলে আপনি 10 পিসও নিতে পারেন, 6 পিসও নিতে পারবেন। এটার কোটেকটা হচ্ছে 100% ফুড গ্রেডের সিরামিক কোটেক, 100% ফুড গ্রেড সিরামিক কোটেক। তাতে ইন্ডাকশন দেওয়া আছে অরিজিনাল। আপনি এমজিসি বুঝবেন, এই যে লেখা আছে খোদাই করা। আর যেগুলো আপনি প্রিন্ট করা থাকবে ওগুলো লোকাল। এটা অরিজিনাল এমজিসি খোদাই করা লেখা পাবেন, বুঝতে পারছেন? খোদাই করা লেখা। ভিতরে কোটেকটা দেখাই দেবেন একদম ওয়েলি কোটেক। আপনি 2 ফুটা তেল ব্রাশ করবেন, খাবার টোটালি রান্না শেষ। 2 ফুটা তেল ব্রাশ করলেন, নিচে পোড়া টোড়া লাগবে না। এই যে এটা একদম ওয়েটলেস এর ভিতরে, যেটা জিও কোম্পানি, আপনার ওয়েটলেস একদম জিও কোম্পানি ওয়েটলেস এর ভিতরে। এটা হচ্ছে আপনার স্টোন টেক। কিছু আছে সিরামিক কোটেক, মার্বেল কোটেক, এটা হচ্ছে স্টোন টেক। সবাই তো হাই কোয়ালিটি যে কোটেকটা। আর এটা হচ্ছে আপনার ফুললি প্রপার আগুনটা ছড়ানোর জন্য, নিচে আপনার হিটটা দেওয়ার জন্য এটা দিচ্ছে। এটা সম্পূর্ণ ডিফারেন্ট, এটা ইউনিক প্রোডাক্ট, ইউনিক। আর এটা আপনার ওয়াশ করতে অনেক সুবিধা। ওটা হিটটার সাথে সাথে দেওয়ানো ছড়াবে, খুব গর্জিয়াস। এটা এরকম গর্জিয়াস। এটা 10 পিস এই যে সেটটা দেখেন, ফুললি 10 পিসের সেট। 5টা পাত্র পাবেন, 5টা ঢাকনা পাবেন ফুললি। হ্যাঁ, ফুল সেটের প্রাইস কি রকম? এই ফুল সেটের প্রাইস পড়বে, এটা হচ্ছে 10,500 টাকা হোলসেল প্রাইস ফুল সেট। আচ্ছা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি? এর ভিতরে আপনার কোটেকের গ্যারান্টি আছে, উঠে গেলে আপনার যেটাই উঠবে চেঞ্জ করে দিবে কোম্পানি। তো বন্ধুরা, আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন পূর্ণ এই সেটটা। নেক্সট একটা আছে লাভ স্মাইল। এটা হচ্ছে আপনার জার্মানি ব্র্যান্ড, একদম টোটালি অরিজিনাল জার্মান থেকে আসা সেটটা। লাভ স্মাইল জার্মানির প্রোডাক্ট। লাভ স্মাইল কোম্পানি, এই যে ব্র্যান্ডটা জার্মানি, একদম টোটাল জার্মানি ব্র্যান্ড, জার্মানি মাল। লাভ স্মাইলের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটা খুবই ইউনিক। ব্যাক সাইড হ্যাঁ ইউনিক, অনেক ইউনিক। এটা আপনার ফুললি সিরামিক, ফুললি সিরামিক, ঠিক আছে। লাভ স্মাইল 10 পিস, টোটালি 10 পিস। এই যে ঢাকনাটাও দেখেন
100% ঢাকনা কাজ, গর্জিয়াস। পুরো ঢাকনা, গর্জিয়াস, খুব গর্জিয়াস, ব্ল্যাক কালার। এটা কালার আছে তিনটা কালারই দেওয়া যাবে अवेलेबल। তো বন্ধুরা কালার সহকারে আপনারা নিতে পারেন। তিনটা কালারের মধ্যে একটা কালার আছে। এই একটা কালার, এই একটা কালার ফুললি 10 পিস টোটালি। একটা মাল্টিপ্যান, 4টা সসপ্যান পাবেন, 4 রকম সাইজ। সাইজটা অনেক বড় বড় সাইজ, সাইজটা অনেক ছোট থেকে একদম ছোট থেকে বড় পর্যন্ত, বিগ পর্যন্ত। আরেকটা আছে আপনার ডিজনি ব্র্যান্ডের। এটা হচ্ছে টোটালি অরিজিনাল ইতালি থেকে আসা মাল। টোটালি এই যে ইতালি একদম লেখাই আছে ডিজনি ইটালিয়া, দেখছেন লেখা ডিজনি ইটালি, ইটালি লেখা আছে নিচে, ডিজনি ব্র্যান্ড। 100% মার্বেল কোটে। আপনি স্টিলের খুন্তি দিয়ে ঘষবেন ওঠানোর কোনো চান্স নাই, স্টিলের খুন্তি দিয়ে ঘষবেন ওঠার কোনো চান্স নেই। নিচে ইন্ডাকশন রিং করা আছে, যে কোনো চুলা, ম্যাজিক চুলা থেকে শুরু করে মাটির চুলা পর্যন্ত ইউজ করতে পারবেন। যে কোনো চুলা 100% মার্বেল কোটে। সাথে আপনি পাবেন একটা মাল্টিপ্যান, একটা ফ্রাই প্যান, 3টা সসপ্যান, আর পাবেন আপনার 6টা চামিচ ফ্রি, ঠিক আছে? 5টা ঢাকনা পাবেন। টোটালি 16 পিস। এই সেটটার প্রাইস হচ্ছে আমাদের হোলসেল রেট 10,200 টাকা, মাত্র 10,200 টাকা। 200 টাকা গর্জিয়াস একটা পেয়ে সেট পেয়ে যাচ্ছেন, সাথে চামিচ ফ্রি। 6টা চামিচ একদম ফ্রি, টোটালি ফ্রি। এটার ভিতরে অন্যগুলোর সাথে থাকে না, এটার ভিতরে 6টা চামিচ আমরা ফ্রি দিতেছি একদম। আমাদের কি চামিচগুলো দেখানো যাবে? ফ্রি চামিচগুলো দেখানো যাবে, দেখাচ্ছি। ওদিকটা ছাড়া চামিচগুলো, এটার ভিতরে আপনার 6টা 6 কাজের চামিচ দেওয়া আছে ফ্রি, যেটা আপনার সবগুলাতে থাকে না। এই যে 6টা, একটা আপনার মনে করেন লুডো উঠানোর জন্য, একটা ডালের জন্য, একটা কারির জন্য, একটা ভাজা পোড়ার জন্য, একটা ভাজা পোড়া উঠানোর জন্য, আর এটা আপনার মনে করেন অন্য সব সবজি টবজি উঠানোর জন্য। 4টা চামিচ 4 কাজের জন্য দেওয়া আছে, 6টা চামিচ 6 কাজের জন্য। তো বন্ধুরা পেয়ে যাচ্ছেন এই সেটের সাথে ফুল চামিচের একটা ফুল সেট। এখানে আছে একটা ফ্রাই প্যান, একটা সসপ্যান, বড় ছোট, একটা বড়, একটা একদম বড়, ঠিক আছে? সাথে একটা মাল্টিপ্যান পাবেন, এই যে মাল্টিপ্যান। আপনি 3টা সসপ্যান পাবেন 3 সাইজের, একটা মাল্টিপ্যান, একটা ফ্রাই প্যান, টোটালি আপনার 5 পিস, সব মিলে 16 পিসের একটা সেট। 16 পিস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 10,200 টাকা। 200 টাকা, 10,200 টাকা। জার্মান থেকে আসা সেটটা অনেক হেভি। ইউ ক্যান, নিচটা একদম ক্লিয়ার। ইউ ক্যান, এটা 10 পিস আছে মার্বেলের। আচ্ছা এগুলো যদি সিঙ্গেল পিস হিসেবে নিতে চাই তাহলে? সিঙ্গেল পিস নিলে আমাদের সিঙ্গেল গুলো আছে, এটা মেইনলি টোটালি সেট। যদি আমাদের সিঙ্গেল গুলা চান, সিঙ্গেল গুলা দেখেন, সিঙ্গেলের ভিতরে অনেক কোম্পানি আছে। এরকম প্রেস্টিজের আছে, সিঙ্গেল 26 নিলে হোলসেল রেট মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকা। 26 ইন্ডাকশন মার্বেল কোটিং করা, ইন্ডাকশন 26 মার্বেল কোটিং, অরিজিনাল মার্বেল কোটেড, অরিজিনাল মার্বেল কোটিং, ইন্ডিয়ান মাল। প্লাস আমাদের কিছু আছে এখন ডিসকাউন্ট চলতেছে, আপনার মনে করেন গিফট সেট, 7 পিস গিফট সেট। এই গিফট সেটটা अवेलेबल গিফট সেট, ঠিক আছে? এই যে 7 পিসের গিফট সেট মাত্র আপনি 3500 টাকা, 7টা আইটেম পাচ্ছেন মাত্র 3500 টাকা। মনে করেন একটা মিল্ক ক্যান পাবেন দুধ কফি চা করার জন্য, ঠিক আছে? প্লাস একটা ফ্রাই প্যান পাবেন ভাজা পোড়া করার জন্য, ঠিক আছে? একটা কড়াই পাবেন কারি রান্নার জন্য। ইন্ডাকশন, ফুললি ইন্ডাকশন, ভিতরে বাইরে মার্বেল করা আছে, ফুললি টোটাল ইন্ডাকশন। আর এটা হচ্ছে সসপ্যান, আপনার বিরিয়ানি কাচ্চি প্লাস কারি রান্না করতে পারবেন, গরুর মাংস রাংস। ফুললি টোটাল একটা 7 পিস পাবেন আপনার 3500 টাকা, ফুললি টোটালে। আর এটার ভিতরে এটা আছে কিয়ামের এটা 7 পিসের এই সেটটা 3টা কালারের মধ্যে পেয়ে যাবেন। 3টা কালার আছে। প্লাস এটার ভিতরে আরেকটা আছে সাইজ বড় বড় কিয়ামেরই, নতুন আসছে একদম মার্কেটের লেটেস্ট। আরেকটা সেট আসছে একদম বাজারে নতুন, ঠিক আছে? এগুলোর সাইজগুলো বড় বড়, কালার পাবেন 2টার সাথে, একটা কালার একটা কালার, 2টা কালার। প্লাস একদম হইছে আপনার ড্রাই কাস্টিং এর যে কোয়ালিটি হয়, এটা হচ্ছে অরিজিনাল ড্রাই কাস্টিং কোয়ালিটি। এটা মার্বেলের ভিতরে আপনার সবচেয়ে চেয়ে বেস্ট কোয়ালিটি মার্বেল ড্রাই কাস্টিং যেটাকে বলা হয়। আপনি 2 ফুটা তেল ব্রাশ করে এই যে এটার ভিতরে, আপনি এই ফ্রাইটার ভিতরে 2 ফুটা তেল ব্রাশ করে একটা ডিম ভাজবেন। এই ফ্রাই প্যানটা ভিতরে দেখেন অরিজিনাল ড্রাই কাস্টিং যেটাকে বলা হয়, ভিতরে অরিজিনাল ড্রাই কাস্টিং। সাইজ আছে 24, ইন্ডাকশন রিং করা, কালার আছে 2টা, একদম গর্জিয়াস, সুপার গর্জিয়াস, ইউনিক প্রোডাক্ট, অল ইন ওয়ান কোয়ালিটি। এটা আপনি আরেকটা জিনিস দেখেন, এটা সবটাতে পাবেন 1 বছর কোটেকের গ্যারান্টি দেওয়া আছে, 1 ইয়ার গ্যারান্টি সহকারে, 1 ইয়ার গ্যারান্টি দেওয়া আছে। র‍্যাম রাহেন। প্লাস আরেকটা আছে আপনার এই যে কড়াই দেওয়া আছে সাথে, সবচেয়ে বিগ সাইজ। যেরকম সবগুলা সেটের ভিতরে আপনার কড়াই সাইজটা থাকে আপনার মনে করেন 22, এটার ভিতরে দেওয়া আছে 24। কড়াই সাইজ থাকে 22, এটার ভিতরে 24। প্লাস এটার যে সসপ্যানটা আছে, এই দেখেন সসপ্যানটা দেখাই, মনে করেন এই যে সসপ্যানটা, এই সসপ্যানটা প্রতি রাতে দেওয়া থাকে 24, এটার ভিতরে দেওয়া আছে 26, ফুললি 26। এর ভিতরে 26 সসপ্যান দেওয়া আছে, প্রতি রাতে থাকে 24, এর ভিতরে 26, এবং কালারটা অনেক গর্জিয়াস কালার। প্লাস আরেকটা মিল্ক প্যান দেওয়া আছে এটার ভিতরে, মিল্ক প্যান
মনে করেন আপনি মিল্ক প্যানের ভিতরে দুধ, চা, কফি চাইলে অল্প ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, মিল্ক প্যান সবগুলোতে থাকে 18, এটার ভিতরে দেখা 20। এবং হাতলটাও অনেক অনেক গর্জিয়াস হেভি এবং সিলিকন, টোটালি ফুললি সিলিকন, পুরো ফুললি সিলিকন, ফুললি সিলিকন, একদম সফট, আপনি ধরো আরাম আছে। এটার ভিতরে আপনি এগুলোর সাথে প্রতিটার সাথে ঢাকনা পেয়ে যাবেন, প্রতিটার সাথে এক পিস করে ঢাকনা। কড়াইতে পাবেন ঢাকনা, এই যে সসপ্যানও ঢাকনা। আপনি চাইলে কড়াই ঢাকনা ফ্রাই প্যানও ব্যবহার করতে পারবেন। টোটালি আপনি 7 পিস, সাইজগুলো সবার চেয়ে বড় বড়, এবং এটার ভিতরে প্রাইস পাবেন একদম হোলসেল প্রাইস 4100 টাকা, মাত্র 4100 টাকা। একটা ফ্যামিলির জন্য একটা ফুল সেট নিয়ে গেলে এনাফ। আপনি এটার ভিতরে আপনার অনায়াসে 1.5 কেজি রাইস রান্না করতে পারবেন, 1.5 কেজি রাইস, এবং গর্জিয়াস, অনেক গর্জিয়াস কোয়ালিটি, কালার আছে দুইটা, অনেক গর্জিয়াস কোয়ালিটি এবং হেভি জিনিস, কোয়ালিটি ফুল। ভিতরের বাইরটা দেখায় দেন, এটা ভিতরের বাহিরের পার্ট একদম ওয়েলি, একদম ওয়েলি। এটা ভিতর আছে কিছু আছে খাবার পোড়া লাগে, খাবার লাগা যায়, এটা ভিতরে লাগার কোনো ভয় নাই, পোড়াও লাগবে না, লাগবেও না। তা 100% ফুড গ্রেড ওয়েল সেফ পাবেন এটার ভিতরে, 100% ফুড গ্রেড ওয়েল সেফ, গ্যারান্টি সহকারে এই সেটটা পেয়ে যাচ্ছে আপনারা। টোটালি 7 পিস একটা সেট, সাইজ বড় বড়। আমাদের আরেকটা সেট আছে খুবই ভালো, যেটার নাম হচ্ছে নোহা। নোহা হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ড, অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ড নোহা কোম্পানি। ঠিক আছে, এটার ভিতরে আপনি 4টা মোটমাট 7টা আইটেম পাবেন, একটা মিল্ক প্যান পাবেন, একটা ঢাকনা পাবেন, দুইটা গেলে মনে করেন। আরেকটা আছে আপনার ফ্রাই প্যান, ভাজা পোড়া করার জন্য ফ্রাই প্যান আছে, আপনার কড়াই আছে, আপনার সসপ্যান আছে, 4টা ঢাকনা 3টা, মোটমাট 7টা আইটেম পাবেন একদম হোলসেল রেটে আমাদের কাছে। কার্টুন চাইলে কার্টুনও নিতে পারবেন, লুজও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। টোটালি 7টা সেটের দাম আপনার 3500 টাকা, 7 পিস নেবেন 3500 টাকার ভিতরে পাবেন। 100% মার্বেল ক্রোড, 100% মার্বেল কোটিং করা, খাবার পোড়া লাগবে না। 7 পিসের সেট মাত্র 3500 টাকায় পাচ্ছেন, খাবার পোড়া। এবং আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনের নম্বর দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এবং চাইলে আপনারা এখান থেকে পাইকারি হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। আপনারা চাইলে চলে আসতে পারেন ইভানাস কিচেন, চন্দ্রিমা সুপার মার্কেটে। দেশের বাইরে এবং বিদেশ থেকে যদি আমাদের মনে করেন প্রবাসী ভাইরা নিতে চায়, তাদেরকেও দেওয়া যাবে। দেশের বাইরেও চাইলে আপনারা নিতে পারবেন। মনে করেন দেশের বাইরে থেকে কিছু প্রবাসী ভাই আছে, তারা যদি নিতে চায়, তাদের ফ্যামিলির জন্য বাংলাদেশে পাঠাইতে চায়, তারাও পারবে। বুঝতে পারছেন, দিতেও পারে। জান এখন চলতেছে, সামনে রমজান আসতেছে। ঠিক আছে ভাই, রমজানের জন্য বাজার পোড়া করার জন্য আপনার এয়ার ফায়ার, যেটা তেল ছাড়া আপনার রান্না বাড়া হবে, মানে তেল ছাড়া, একদম তেল ছাড়া ভাজা পোড়া হবে। মনে করেন আপনি আলুর চপ, বেগুনি, পেঁয়াজ সব করতে পারবেন তেল ছাড়া। এবং আপনি চাইলে গ্রিল করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, সব করতে পারবেন তেল ছাড়া, টোটালি তেল ছাড়া, এয়ার ফায়ার, এয়ার ফায়ার। এবং প্রাইস কত? এটার প্রাইস পড়বে আমাদের হোলসেল প্রাইস 8000 টাকা, এবং লিটার প্রাইস হচ্ছে 5.5 লিটার অরিজিনাল সাইজ। কিছু আছে আপনি পাবেন কিন্তু সাইজ ছোট, এটা 5.5 লিটার অরিজিনাল সাইজ, বিগ সাইজ। ঠিক আছে, 5.5 লিটার। আমাদের আরো কিছু আচ্ছা ভাই, এই রমজান উপলক্ষে আমাদের চ্যানেল যদি দেখে কেউ আপনাদের কাছে আসে, সেক্ষেত্রে আমাদের ভিউয়ারদের জন্য কি অফার? ওইটার জন্য আপনার অফার আছে, যারা আসবে তাদেরকে আমরা গিফট দিব সাথে, এবং ছাড় যেতেরূপ পারবো ততটুকুই দিব। তো বন্ধুরা, আপনারা চলে আসলে আমাদের চ্যানেলের নাম যদি আপনারা বলেন, তাহলে ভাইরা কিন্তু আপনাদের জন্য এক্সট্রা গিফটের ব্যবস্থা রেখেছে, এবং পারলে ছাড়ের ব্যবস্থা করে দিবে। যথেষ্ট ছাড় দিব আপনার সাবস্ক্রাইবারের জন্য, যারাই আসবে তার ছাড় দিব। পাশাপাশি চালের গুঁড়া, ডালের গুঁড়া, আদা রসুন পেস্ট করবে, বা আপনার মনে করেন জুস লাচ্ছি করবে, তাদের জন্য মনে করেন ব্লেন্ডার আছে। এই যে মনে করেন এই ব্লেন্ডারটা দেখাইতে পারেন, যেরকম আপনার জুস লাচ্ছি করতে চাইলে এই যে এই ব্লেন্ডারটা আছে। জুস, আদা রসুন পেঁয়াজ, চাইলে মাংস, কিমা, শুকনো হলুদও করতে পারবে। আর যদি চাই একদম ছোবা ছাড়া র জুসটা খাবে, র জুসও করতে পারবে। নোভা ব্র্যান্ডের অরিজিনাল মালয়েশিয়ান। ঠিক আছে, এটা জগটা হচ্ছে আপনার আইসক্রেস জগ, এটাতে চাইলে আপনি বরফ দিয়ে জুস করতে পারবেন। সামনে রমজান, তার জন্য বরফ দিয়ে যে কোনো জুস করতে পারবেন। আপনি এটার ভিতরে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন 1 বছরের, যে কোনো সমস্যা হোক 1 বছরের ভিতরে ফ্রি সার্ভিস। এটা জিনিয়ন ওয়াট দেওয়া আছে আপনার 350 ওয়াট। ঠিক আছে, আপনি চাইলে আদা রসুন পেঁয়াজ, জুস লাচ্ছি সব করতে পারবেন। হ্যাঁ, এবং চাইলে এটার ভিতরে র জুস করতে পারবেন ছোবা ছাড়া, একদম ক্লিয়ারলি জুস করতে পারবেন ছোবা ছাড়া। জুসার কাম ব্লেন্ডার। হ্যাঁ হ্যাঁ, একটা নরমালি ফ্রেশ জুসার কিনতে গেলে আপনার 6 থেকে 7000 টাকা লাগে, এটার ভিতরে আপনি ফ্রেশ জুসার পেয়ে যাচ্ছেন। প্রাইসটা করে দিন ভাই। এখন রমজানের জন্য এটার প্রাইস দেব হোলসেল রেট একদম 2350 টাকা, মাত্র 2350 টাকা, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ। হ্যাঁ, 1 বছরের সার্ভিস ফ্রি, আপনি 350 ওয়াট।
এখন ইন্ডাকশন ইনফ্রারেড দুইটা চুলা হয়, যেরকম এই যে ইনফ্রারেড চুলাটা দেখেন, এটার ভিতরে আপনি যে কোনো হাড়ি ব্যবহার করতে পারবেন, অল হাড়ি, ঠিক আছে। এগুলা চুলাগুলা দেখেন, আমাদের এখানে সব চুলার কালেকশন আছে, এই পাশের থেকে শুরু করে এই পাশ পর্যন্ত এই যেগুলো আছে আপনার সব হাড়ি চলবে। চাইলে আপনি নির্ধারিত হাড়িরা আছে, আর এটা হচ্ছে সব হাড়ি চলবে। অনেক কোম্পানি আছে, যাদের গ্যাস থাকে না তাদের জন্য সেফ, যারা সিলিন্ডার ব্যবহার করেন তাদের জন্য শেষ। মাস শেষে আপনার 400 টাকা বিল আসবে, টোটালি 400 টাকা আসবে। কেউ আছে বলে 250-200 টাকা আসে, ওটা ভুয়া কথা। আপনি একটা লাইট চালালে মাস শেষে 200-250 টাকা বিল আসে। এর ভিতরে আপনি মাস শেষে রেগুলার 4 ঘন্টা ইউজ করবেন, মাস শেষে 400 টাকা বিল আসবে। অনেক কোম্পানি আছে আমাদের ভ্যারাইটি, যারা নিতে চান হোলসেল নিতে চাইলে হোলসেল হবে, খুচরা হবে। দেখেন এগুলা, এদিকে দেখেন আরো কোয়ালিটি গুলা, অনেক কোম্পানি আছে, সব কোম্পানি মিলাই আছে আমাদের, যে কোনো কোম্পানি চাবেন সবই পাবেন। এই যে অনেকগুলো ভেরিয়েশনের মধ্যে অনেক ভেরিয়েশন আছে, আপনি যেরকম ভেরিয়েশন চান সবই চাইলে পাবেন। পেয়ে যাবেন, সারা বাংলাদেশের যে কোনো অনেক কোম্পানি আছে, আপনারা অর্ডার করলে এগুলো পেয়ে যাবেন, এবং চাইলে এখান থেকে হোলসেলে নিয়ে আপনারা নিজেরাও বিজনেস করতে পারবেন, বিজনেস করতে পারবেন। যারা এবং প্রত্যেকটা বাসা বাড়িতে বর্তমানে দেখা যায় ঢাকা শহরের মধ্যে বিভিন্ন জায়গায় গ্যাসের সমস্যা। হ্যাঁ, তো আপনারা বাসায় যদি একটা অপশনাল হিসেবে রেখে দেন, তাহলে আপনাদের কিন্তু সুবিধা হবে, প্রয়োজনের সময় এটা ইউজ করতে পারবেন। প্লাস যারা আছে, কেউ মনে করেন সিলিন্ডার ব্যবহার করে, একটা সিলিন্ডার মাস শেষে 1500 টাকা দাম, কিন্তু এটার দাম আপনার মনে করেন সর্বনিম্ন আমার কাছে 3500 টাকা দাম আছে। 3500 টাকা আপনার যদি একটা চুলা নেন, মাস শেষে আপনার বিদ্যুৎ বিল আসবে 400 টাকা, রেগুলার 4 ঘন্টা ইউজ করলে মাস শেষে 400 টাকা বিল আসবে, মাত্র 400 টাকা দিলে একটা চুলা নিলেই। আপনি মনে করেন গ্যাস সিলিন্ডার থেকে অনেক সেভ পাবেন, গ্যাস সিলিন্ডার থেকে অনেক সেভ। একটা মনে করেন সিলিন্ডার নিলে, ভালো ফ্যামিলি হইলে মনে করেন 1 মাস ইউজ করা যায় না, বড় ফ্যামিলি হইলে। এটা নিলে আপনি যত বড় ফ্যামিলি হোক, মাত্র 400 টাকা বিল আসবে মাস শেষে, বুঝতে পারছেন, মাত্র 400 টাকা বিল। এখন আরেকটা সিস্টেম আছে, মনে করেন রাইস কুকার যদি নিতে চান, যারা রাইস কারি দুইটাই করবেন, রাইস কারির জন্য দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 1.8, একটা হচ্ছে 2.8। এখন আমাদের কাছে অনেকটি ভেরিয়েশন আছে, মনে করেন প্রেস্টিজ কোম্পানি আছে, হকিন্স আছে, এলজি আছে, হুন্ডাই আছে, মিয়াকো আছে, অনেক কোম্পানি আছে। যেরকম আমরা প্রেস্টিজের হোলসেল রেটটা বলি, প্রেস্টিজ যদি আমাদের হোলসেল রেট নেন 1.8, একটা হাড়ি স্টিল, একটা থাকবে নন স্টিক, এটার দাম পড়বে মাত্র 2500 টাকা 1.8 প্রেস্টিজ। প্লাস আরেকটা আছে হুন্ডাই কোম্পানি, ঠিক আছে, আপনার কোরিয়ান কোম্পানি হুন্ডাই, এটা যদি নেন এটার প্রাইস পড়বে 2750 টাকা 1.8। আর এলজি আছে, এলজির প্রাইস পড়বে আপনার 2500 টাকা 1.8। আবার পাশাপাশি হকিন্স আছে, হকিন্সের প্রাইসটা কম আছে আমাদের 2300 টাকা, হকিন্স অনলি 2300 টাকা 1.8 রাইস কুকার পাবেন অনলি 2300 টাকায়। পাশাপাশি মিয়াকো আছে 2600 টাকা 1.8। আর এদিকে আছে আপনার 2.8 এর ভিতরে, যদি 2.8 এর ভিতরে যান, যেরকম মিয়াকো 2.8 3000 টাকা হোলসেল প্রাইস, মিয়াকো 2.8, দুইটা হাড়ি পাবেন সাথে, প্লাস একটা স্টিম পাবেন। আপনি আলু ভর্তা যদি আলু টালু সিদ্ধ করেন বা মোমো টোমো করেন, স্টিম দিয়ে করতে পারবেন। প্লাস আরেকটা আছে আপনার প্রেস্টিজ কোম্পানি, যেটা মনে করেন ফুললি ঢালাই বডি, এটার যে বডিটা ফুললি ঢালাই, মনে করেন এগুলা কিছু জোড়া থাকলে, মনে করেন ভাতের বলক টলক করলে ভিতরে যাইলে আপনার রাইস কুকারের ভিতরটা জংমরিচা করে কয়েলটা নষ্ট হয়ে যায়, তার জন্য এটা ফুললি ঢালাই বডি করতে। একটা আর স্টিলের, একটা নন স্টিকের, আপনি স্টিলেরটা কারি করতে পারবেন, চাইলে স্টিলের চামিচ ব্যবহার করে মনে করেন লাড়াচাড়া করলে আপনার ভিতরটা স্কেচ করবে না, নন স্টিক স্কেচ করে যায়। আর এটার ভিতরে আপনি দুইটা হাড়ি দেওয়া, সাথে একটা স্টিম দেওয়া, 2.8 হোলসেল প্রাইস পাবেন মাত্র 2800 টাকা 2.8 রাইস কুকার পাবেন, প্রেস্টিজ কোম্পানি 2.8, মাত্র 2800 টাকা 2800 টাকা 2.8 প্রেস্টিজ কোম্পানি পাবেন। আরেকটা পানি আমাদের দেশি, যেটা কিয়াম, এই যে কিয়াম কোম্পানি রাইস কুকার, কিয়াম কোম্পানি মাত্র পাবেন এটা আপনার 2900 টাকায় 2.8, কিয়ামের 2900 টাকা 2.8। আবার যদি চান আরো কোয়ালিটি হেভির ভিতরে নেবেন 2.8, কোয়ালিটি হেভিও আছে। যদি হেভির ভিতরে নিতে চান, যেরকম আপনার হুন্ডাই আছে 2.8 হেভি কোয়ালিটি, হুন্ডাই আছে 2.8 হেভি কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি। আপনি ফ্রি সার্ভিস পাবেন 4 বছরের ফ্রি, টোটালি ফ্রি সার্ভিস, ফ্রি, কোনো টাকা পয়সা কিছু লাগবে না, 4 বছর ফ্রি সার্ভিস পাবেন টোটালি। হোলসেল রেট হলো 3500 টাকা 3500 টাকা। তো বন্ধুরা, সাধারণত রাইস কুকার অন্যান্য ব্র্যান্ডের নিলে 1 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে, কিন্তু এটা টোটালি ডিফারেন্ট এবং লং টাইম একটা ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে 4 বছরের। আপনি নিলে চোখ বুঝা মনে করেন 10 বছর যে ইউজ করবেন, এর মধ্যে নিশ্চিন্তে ইউজ করবেন, নিশ্চিন্তে চোখ বুঝা আপনি 4 থেকে 10 বছরও যান, কিচ্ছু হবে না। আরেকটা আছে, যদি একটু সাইজ বড় নিতে চান, আমাদের অরিজিনাল হকিন্স, একদম ইন্ডিয়ান হকিন্স, এই যে অরিজিনাল হকিন্স 3 লিটার, অরিজিনাল হকিন্স 3 লিটার, এটা যদি নিতে চান আমাদের মাত্র হোলসেল 4200 টাকা অরিজিনাল হকিন্স। ভিতরটা আপনার ডাই কাস্টিং করা আছে,
আপনার কোয়েলটা মনে করেন 100% তামার কয়েল, এটার ভিতরে সাথে একটা যেটা রাইস কুকারটা দেওয়া আছে, এটার ভিতরে একটা ইলেকট্রিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা লোডশেডিং হলে মনে করেন বাসা বাড়িতে থাকে অটোমেটিক অফ হবে, রাইস কুকার জ্বলার কোনো ভয় নাই, ইলেকট্রিক সার্কিট ব্রেকার দেওয়া আছে। এটার প্রাইসটা হচ্ছে শুধু 4200 টাকা, 4200 টাকা হোলসেল প্রাইস। 3 লিটার রাইস কুকার 42। আমার অ্যাড্রেস হইলো চন্দিমা নিউ সুপার মার্কেট, চন্দিমা মার্কেট যেটাকে বলা হয়। আপনার 91 নাম্বার দোকান, 8 নাম্বার গলি ইবানাস কিচেন। 91 নাম্বার দোকান, 8 নাম্বার গলিতে ইবানাস কিচেন, যে কেউ বলবেন দেখা দিব। চন্দিমা মার্কেটে নিচতলা 91 নাম্বার দোকান কাটাছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমরা নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আবার চলে আসবো। ধন্যবাদ সবাইকে।